হঠাৎ করে 3 তলা আমি আসিতে অবাক হয়ে গেলাম। প্রথমে একটু ভয় পেয়ে গেছি, কিন্তু পরবর্তীতে দেখলাম উল্টা কাহিনী। ভয় পাওয়ার মতো তেমন কিছু না। এটা হচ্ছে আমাদের মিনি বাচ্চাটা লিও আসছে আমাদের বুলবুলির ঘরের কাছে। এখন বুলবুলি তো পুরো পাগল হয়ে গেছে। বুলবুলি পুরো লিওর উপর খেপছে, কারণ বুলবুলির সংসার এখানে বুলবুলির বউয়ে তার ডিম নিয়ে বসে রয়েছে, আর লিও এখানে কেন আসছে, তাই বুলবুলি লিওর উপরে পুরো খেপছে। দেখেন কি অবস্থা করতেছে। আসলে লিও কিন্তু বুলবুলির ডিম বা বুলবুলির বাচ্চার উপরে কোনো কিছু করার জন্য আসে নাই, আসছে মূলত এখানে কোনো ইন্দুর আছে কিনা এটা খোঁজার জন্য। আমাদের মিনি লিও এরা হচ্ছে লক্ষ্মী, এরা আমাদের খামারে কত কিছু আছে দেখেন। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কিছুর আক্রমণ করে নাই, বরং লিও আর মিনি থাকার কারণে আমার খামারটা সেফ আছে। বিশেষ করে ইঁদুর ধরার জন্য এরা খুবই ওস্তাদ। দেখেন আমার নতুন সেটআপের মধ্যে আসি একটা ইঁদুর ধরে লাইছে লিও।